চাতক নামের একটি পাখি আছে, সে ভালোবাসে চাঁদকে। চাতকের ভালোবাসাও একটি প্রবাদতুল্য উদাহরণ। চঞ্জিমা রাতে চাতক পাখি নিজেকে ধরে রাখতে পারে না। ভালোবাসার আতিশয্যে সে ডাকতে থাকে। তার সেই ডাকের মাঝে কত যে করুণ বিরাজ করে, কতটা হাহাকার থাকে, কতটা আক্ষেপ ভরা কণ্ঠে সে সুরে সুরে তার হৃদয়ের জ্বালাগুলো ব্যক্ত করে যায়, তা বলে বোঝানো যাবে না। হাহাকার ভরা কণ্ঠে সে চাঁদের দিকে উঠতে থাকে। তার উড়ান ফুরায় না, তার হাহাকার ফুরায় না, তার ভালোবাসাও ফুরায় না।